হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসি শেখ মহিউদ্দিন। এটা সিরাপটা নিয়ে হচ্ছে এক্সেল 90 সিরাপ। এই সিরাপটা হচ্ছে একটা কফ সিরাপ, যাদের শুকনো কাশি, গলা ব্যথা, হাঁচি, গলা খুসখুস করছে, ড্রাই কফ, মানে গলা ছিঁড়ে যাচ্ছে, এত কাশি কমছে না কোনো মতে, সেই কাশির জন্য এটা খুব একটা ভালো মেডিসিন এক্সেল 90 সিরাপ। এটা ম্যানুফ্যাকচারিং করেছে DWD ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা 100 ml থাকে সিরাপটা। এটা 110 টাকা দাম। এটা রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি। যাদের এই ধরনের প্রবলেম আছে তারা এটা ব্যবহার করতে পারেন। ডাক্তারের পরামর্শ নিয়ে একটু ঝাঁকিয়ে একটু ভালো রেজাল্ট এটাতে পেয়ে যাবেন আপনারা। এটা যদি অ্যাডাল্ট পেশেন্ট হয় 10 ml করে সারাদিনে 3 বার খাবার পরে, যদি 10 বছর বয়স হলে 7.5 ml করে 2 বার বা 3 মাস, সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এটা বাচ্চাদের থেকে দূরে সরিয়ে রাখবেন। এটা ডোজের থেকে বেশি খেয়ে নিলে হালকা গা মাথা ঘুরবে বা ডিজিনেস, মাথা ঝিমঝিম করে, একটু হেডেক হতে পারে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা যে কোনো জায়গা দিয়ে আপনারা পেয়ে যাবেন। খুব ভালো একটা সেটেল। এটা আপনারা ব্যবহার করতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। ধন্যবাদ।